সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর রিঙ্কি পিঙ্কি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিও স্টার্ট করছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো, রেসিপিটা আজকে করব, তো তোমাদের সাথেও শেয়ার করব। আর আজকে রেসিপিটা হলো মাটন কারি। তো চলো, এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি ভালোভাবে ধুয়ে। তো এরপরে আমি পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর আমি এখানে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিয়েছিলাম। তোমাদের যদি সময় বেশি থাকে তাহলে তোমরা বেশিক্ষণ রাখতে পারো, আর যদি সময় কম থাকে তাহলে তোমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে পারো, বা মাখিয়ে সঙ্গে সঙ্গেও রান্না করতে পারো। যত মাখিয়ে রাখবে তো ততই নরম সফট হবে মাংসটা, টেস্টটাও খুব ভালো হবে। এখানে আমি আলু ভেজে রেখেছি মাংসের জন্য। তো এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়া আমার গরম হয়ে গেছে। তো এবার আমি তেলটা দিয়ে দিলাম কড়ায়। আর এখানে আমি তেলটা একটু অল্প পরিমাণেই নিয়েছি, কারণ তেল আমি মাংসতেও মাখিয়ে রেখেছি, আর খাসির মাংস থেকে তেল যেহেতু বেরোয়, তো সেই কারণে আমি অল্প করেই তেলটা দিলাম। আর তেল আমার এখানে গরম হয়ে গেছে, আর আমি ফোড়নের জন্য কিছু মশলা নিয়েছি। আর এখানে আছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। আর এখানে একটু চিনি নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। তো একটা সুন্দর গন্ধ উঠলে তারপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি এখানে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এরপরে আমি অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দেবো, কারণ আমি আদা রসুন মাংসতেও মাখিয়ে রেখেছি, তাই এখানে অল্প করে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সাথে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা আমি কড়াতে দিয়ে দেবো। এবার আমি মাংসটা চাপা দিয়ে ভালো করে কষতে দেব।
মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর মাংস থেকে দেখো তেলটা ছেড়ে গেছে। তো এরপরে আমি এটাকে প্রেসারে দিয়ে দেবো। তো প্রেসারের মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি গরম জল দিচ্ছি, আর এরপরে আমি একটু গরম মশলা দিয়ে দেবো সানরাইজের, দিয়ে ভালোভাবে সিটি মেরে নেব। তৈরি হয়ে গেল আমার মাটন কারি। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এভাবে, খুবই সহজ পদ্ধতি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লেগেছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে বলো কেমন হয়েছিল রান্নাটা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।